আপনাদের সকল স্বপ্নগুলো সত্যি হবে যদি আপনার তা বহন করার সাহস থাকে সামনে এগিয়ে যাওয়ার মূল মন্ত্র হল শুরু করা আমি প্রতিদিন সকালে উঠে চিন্তা করি যে আগামী চব্বিশ ঘন্টায় আমি আমার কোম্পানিকে কত দূর নিয়ে যেতে পারব আপনি কতদূর যেতে পারবেন তা নিয়ে যদি সবসময় চারদিকে থেকেই কটু কথা শুনতে পান তবে এত দূরে যান যেখানে ওই কটাক্ষ বাক্যগুলো আর শোনা যায় না আমাদের এটা মেনে নিতে হবে যে আমরা সবসময় সঠিক সিদ্ধান্ত নেব না আমরা কখনো কখনো রাজকীয়ভাবে ক্ষতিগ্রস্ত হব বুঝতে পারবো যে ব্যর্থতা সাফল্যের বিপরীতে নয় এটি সাফল্যের অংশ যখন সুখের একটা দরজা বন্ধ হয়ে যায় তখন অবশ্যই সুখের আরও কিছু দরজা খুলে যাবে কিন্তু আপনি যদি সর্বদা বন্ধ দরজার দিকেই তাকিয়ে থাকেন তবে খুলে যাওয়া দরজাগুলো আপনি দেখতে পাবেন না যখন তুমি নাচবে কল্পনা করবে যে তোমার সামনে কোনো দর্শক নেই দেখবে তোমার সেরা নাচ তখনই বেরিয়ে আসবে যখন তুমি গাইবে তখন মনে করবে যে তুমি একাই গাইছ তোমার সামনে কেউই নেই দেখবে পৃথিবীতে তুমি স্বর্গে সুখ পেয়ে যাবে গতকালকে ফিরে যাওয়ার কোনো মানেই হয় না কারণ তখন আমি এক ভিন্ন মানুষ ছিলাম স্মার্ট ব্যক্তিরা সব সময় সবার কাছ থেকে শিক্ষা গ্রহণ করে সাধারণ মানুষ তাদের অভিজ্ঞতা থেকে শিক্ষা অর্জন করে আর মূর্খদের কাছে পূর্বেই সকল প্রশ্নের উত্তর আছে সুখ কোনো তৈরীকৃত বস্তু নয় এটি আপনার কর্মফল থেকেই জন্ম নেয় একই ফুটন্ত জল যা আলোকে নরম করে তাই আবার ডিমকে শক্ত করে সেটাই প্রকাশ পাবে আপনি যা দ্বারা তৈরি পরিবেশের ভূমিকা খুবই সূক্ষ্ম আপনি হয় শৃঙ্খলার যন্ত্রণা অথবা অনুশোচনার যন্ত্রণা অনুভব করতে পারেন সিদ্ধান্ত আপনার হাতে আপনার স্বপ্ন দুহাত বাড়িয়ে আপনার সাহসের অপেক্ষায় দাঁড়িয়ে আছে অসম্ভব শব্দটি শুধুমাত্র একটি মতবাদ আপনি যদি রিক্স নিতে অপছন্দ করেন তাহলে আপনি স্বাভাবিক জীবনযাপন করতে শিখুন নিজের প্রতি বিশ্বাস রাখার মধ্যে একটা চমকপ্রদ শক্তি কাজ করে এটা থাকলে আপনি আপনার স্বপ্নকে ছুঁতে পারেন আপনি যা খুশি তাই করতে পারেন যেসব মানুষ মনে করে যে তার সামনে রাখা গ্লাসটা অর্ধেক বা পুরোপুরি খালি তারা ভুলে যায় যে গ্লাসটি পুনরায় পূর্ণ করা সম্ভব সাময়িক ভালোর জন্য কোনো বড় পদক্ষেপ নিও না হতে পারে সেটাই তোমার স্থায়ী কোনো ক্ষতির কারণ সুযোগ কখনো কাছে আসে না সুযোগকে তৈরি করে নিতে হয় ভালো জিনিস তাদের কাছে আসে যারা অপেক্ষা করে কিন্তু সেরাটা তারাই পায় যারা লক্ষ্য নিয়ে দৌড়াতে থাকে আমাদের অন্ধকার মুহূর্তে অবশ্যই ফোকাস করা উচিত যেন আমরা আলোর রেখাটা খুঁজে পাই প্রশ্ন এটা হওয়া উচিত না যে কে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে বরং প্রশ্নটা এমন হওয়া উচিত যে কে আমায় থামিয়ে রাখবে চেষ্টা সর্বদা সুখ বয়ে আনবে না কিন্তু চেষ্টা না করলে আপনি কখনোই সুখী হবেন না আপনি যে স্বপ্নগুলোকে দেখেন যা আপনার ভয়ের যে বড় সেগুলো থেকে সফলতার জন্ম নেয় যদি সব কিছুই তোমার নিয়ন্ত্রণে থাকে তাহলে বুঝে নেবেন কোথাও একটা সমস্যা আছে হয়তো আপনি যথেষ্ট গতিতে এগুতে পারছেন না সত্য সুন্দর হয়ে যেথায় প্রকাশ পায় উৎসব তো সেখানেই আমি দুর্বল নই আজ আমি ক্লান্ত মিথ্যে ভালোবাসার অভিনয় দেখতে দেখতে আমি আজ পথভ্রান্ত আমার নিরবতা হল আমার দুঃখের আরেকটি ভাষা পৃথিবীর সব থেকে সুন্দর জিনিসকে কখনো ছোঁয়া যায় না বা দেখা যায় না তা কেবল অনুভবেই পাওয়া যায় আমি চাই যে তুমি বোঝো তুমি জানো কিন্তু আমি কখনো তোমাকে মুখ ফুটে তা বলতে পারবো না যে তোমাকে হারিয়ে ভালো আছে তাকে কখনো ভালোবাসতে জোর করো না তুমি আমার দুঃখের কারণ হলেও একমাত্র তোমার কথাতেই আমি হাসি স্বার্থপর লোকেরা কখনো তোমারকে গুরুত্ব দেবে না যতক্ষণ না তুমি তাদের জন্য কিছু করছ যাকে তুমি দেখতে চাও না তার জন্য নিজের চোখ বন্ধ করতে পারো কিন্তু যার কথা তুমি ভাবতে চাও না তার জন্য নিজের হৃদয়কে কখনো অবরুদ্ধ করতে পারবে না আমি কখনো বুঝিনি যে আমার হৃদয় এতটা কষ্ট সহ্য করতে পারে যতক্ষণ না তোমায় আমি ভালোবেসেছি কারো সাথে এত বেশি জড়িত হবেন না যতক্ষণ না সেও আপনার প্রতি একই রকম অনুভব করে কারণ একতরফা প্রত্যাশা কেবল সর্বনাশের পথে চালিত করে যদি তুমি গতকাল পড়ে গিয়ে থাকো তবে আজ এই মুহূর্তেই উঠে দাঁড়াও মোটিভেশন হল সেই শিল্প যা একজনকে তার লক্ষ্যে পৌঁছে দেয় তারা সেখানে পৌঁছতে পারে কারণ তারা সেখানে যেতে চেয়েছিল হৃদয়ে জমা হয়ে আছে আহত স্মৃতির ভিড় তবুও তোমাকেই খুঁজেছি আমি এখনও চাই তোমাকেই প্রতিটি মুহূর্ত যেন চোখের সামনে ভেসে ওঠে যখন শুনি পুরনো দিনের সেই গানগুলি যা কখনো আমরা দুজনে গিয়েছিলাম একসাথে বন্ধু ছিল খেলার মাঠে চায়ের দোকান লাল রকে সেই বন্ধু আজকে শুধুই হোয়াটসঅ্যাপ আর ফেসবুকে অস্থায়ী জীবনেই চিরস্থায়ী হল মানুষের সুন্দর ব্যবহার যা মৃত্যুর পরও সবার স্মৃতিতে থেকে যায় নিজের হাসি দিয়ে বিশ্বজগৎকে পরিবর্তন করতে চেষ্টা করো তবে খেয়াল রাখো যেন এই পৃথিবী তোমার সেরা হাসিটি পরিবর্তন করতে না পারে যার মনে যতটা সৌন্দর্য বিরাজ করে সে ততটা সুন্দর মনের অধিকারী আর ততটাই সৌন্দর্য সে উপভোগ করতে পারে একটুখানি হারিয়ে একটুখানি পাওয়া তাল মিলিয়ে চলতে থাকে খুশির আসা যাওয়া কিছু স্মৃতি ভুলে আবার কিছু স্মৃতি রোপণ হয় কখনো প্রার্থনা করে কখনো অপেক্ষা করে কখনো ক্ষমা করে আবার কখনো বা এড়িয়ে চলে কে কখন কার কতটা আপন শুধু সময় তা বলে দিতে পারে মানুষের কাছে তোমার মূল্য ততদিন থাকবে যতদিন তোমার প্রয়োজন আছে হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায় কিন্তু বদলে গেলে পাওয়া অসম্ভব কাউকে হারিয়ে দেওয়াটা যতটা সহজ ততধিক কঠিন কাউকে জয় করাটা আপন আপনবৃত্তে বন্দী সবাই কে কার খোঁজ রাখে প্রথিক তুমি হারিও না ওই পথ হারানোর বাকে সুখ কোন তরিকৃত বস্তু নয় এটি আপনার কর্মফল থেকেই জন্ম নেয় হাসিটা বন্ধ করোনা কষ্ট সবাই এনে দেবে কিন্তু আনন্দকে তোমায় নিজেই খুঁজে নিতে হবে বন্ধুত্ব সিঁড়ি হয়ে থাক যেখানে ওঠানামা ইচ্ছাধীন প্রয়োজনে ধরা যায় সাহায্যের রেলিং সময় খুব অভিমানী তাকে অবহেলা করলে সেও মুখ ঘুরিয়ে নিয়ে চলে যাবে একবারও পিছন ঘুরে তাকাবে না অসম্ভব শব্দটি শুধুমাত্রই একটি মতবাদ সময় যদি সব ভুলিয়ে দিত স্মৃতি কি তবে তৈরি হতো সময় সেটুকুই ভোলায় যেটুকু মানুষ ভুলতে চায় পাখিটা স্মৃতি হয়ে সারা জীবন মনে থাকে রাগ এবং ঝড় দুটোই একরকম ঠান্ডা হওয়ার পর বোঝা যায় ক্ষতিটা কতটা হয়েছে যেসব মানুষ মনে করে যে তার সামনে রাখা গ্লাসটা অর্ধেক বা পুরোপুরি খালি তারা ভুলে যায় যে গ্লাসটি পুনরায় পূর্ণ করা সম্ভব পরিবারের সাথে ধৈর্য রাখা হল ভালোবাসা অন্য মানুষের সাথে ধৈর্য রাখা হল সম্মান করা নিজের সাথে ধৈর্য রাখা হলো আত্মবিশ্বাস এবং ঈশ্বরের প্রতি ধৈর্য রাখা হলো বিশ্বাস সময় একমাত্র মানুষকে সব দুঃখ ভুলিয়ে দিয়ে নতুন করে বাঁচতে শেখায় ভালো জিনিস তাদের কাছে আসে যারা অপেক্ষা করে কিন্তু সেরাটা তারাই পায় যারা লক্ষ্য ধরে নিয়ে দৌড়াতে থাকে কেউ বলে বন্ধু বড় কেউ বলে ভালোবাসা আসলে যে সম্পর্কটি বজায় রাখে সেই মানুষটি সবার সেরা শিখতে হয় মাথা নিচু করে আর বাঁচতে হয় মাথা উঁচু করে চেষ্টা সর্বদা সুখ বয়ে আনবে না কিন্তু চেষ্টা না করলে আপনি কখনোই সুখী হবেন না মানুষ যদি তার জীবনে পরিবর্তন চায় তবে সর্বপ্রথম নিজেকেই পরিবর্তন করতে হবে মানুষের মন যদি অনিয়ন্ত্রিত হয় তা মানুষকে বিভ্রান্তিতে ফেলে দেবে মনকে সঠিক প্রশিক্ষণ দিতে পারলে চিন্তাগুলো তোমার দাসত্ব মেনে নেবে রেগে যাওয়ার অর্থ মানে নিজেকেই শাস্তি দেওয়া আনন্দকে ভাগ করে নিলে দুটি জিনিস প্রাপ্ত করা যায় একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম আমার নিরবতা হল আমার দুঃখের আরেকটি ভাষা ছেলেবেলা কবে হারিয়ে গেল বড় হয়ে ওঠার ফাঁকে আজও কি কেউ বিকেল হলে খেলবি বলে ডাকে বাদলা দিনে মনে পড়ে ছেলেবেলার সেই গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান যতবার তোমাকে ভুলতে চাই বা ভুলে যাওয়ার চেষ্টা করি তত বেশি করে তুমি আমার হৃদয়ের কাছাকাছি চলে আস অভিমানবোধয় ভালোবাসা বাড়িয়ে যায় অভিমানবোধয় ভালোবাসা বাড়িয়ে দিয়ে যায় মন থেকে কাউকে নিজের থেকেও আপন ভাবলে তার অবহেলা সহ্য করার ক্ষমতা থাকে না তুমি আমার দুঃখের কারণ হলেও একমাত্র তোমার কথাতেই আমি হাসি স্বার্থপর লোকেরা কখনো তোমায় গুরুত্ব দেবে না যতক্ষণ না তুমি তাদের জন্য কিছু করছ সত্যিকারের তোমাকে যে ভালোবাসে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না বেশিক্ষণ হয়তো অভিমান করে কথা বলবে না কিছুক্ষণ তবু সে তোমাকেই মিস করবে সারাক্ষণ ভালোবাসা দিয়ে পরকে আপন করা যায় আর সম্পর্ককে করে তোলা যায় আরও অনেক গভীর কারো সাথে এত বেশি জড়িত হবেন না যতক্ষণ না সে আপনার প্রতি একই রকম অনুভব করে কারণ একতরফা প্রত্যাশা কেবল সর্বনাশের পথেই চালিত করে যদি তুমি গতকাল পড়ে গিয়ে থাকো তবে আজ এই মুহূর্তেই উঠে দাঁড়াও সম্পর্ক রক্তের বাঁধনে নয় অনুভূতির বাঁধনেই তৈরি হয় যেখানে অনুভূতির বন্ধন থাকে সেখানে পরও আপন হয় যারা দূরে থেকেও রাখে খোঁজ তাদের জন্যই বাঁচি রোজ জীবনে সব পেতে হয় না কিছু কিছু অপূর্ণতা ও সুন্দর সব পেয়ে গেলে জীবন আর ভালো লাগবে না সব পানসে মনে হবে প্রাপ্তি এবং অপ্রাপ্তির এই ছোট্ট জীবনটাই সুন্দর পৃথিবীর সব থেকে বড় মনোবিজ্ঞানী হলেন মা যিনি মুখে বলার আগেই মনের সব কথা বুঝে ফেলেন ভালোবাসা হলো বাতাসের মতো যা দেখতে পাওয়া যায় না তবে অনুভব করতে পারা যায় জীবনকে রঙিন করতে রঙের প্রয়োজন হয় না প্রয়োজন একটি ভালো সম্পর্কের পৃথিবীর সব থেকে স্বার্থহীন সম্পর্ক হল বাবা মার সাথে সন্তানের সম্পর্ক মায়া ত্যাগ করা শিখতে পারলে দেখবে কষ্ট কমে গেছে কারণ মায়া জিনিসটা নেশার থেকেও খারাপ খুশি পাল্টে যায় জীবনের নানা বাগে খুব ভালো হতো যদি খুশি মাপা হতো হাসির এককে ছোট ছিলাম সব ভুলে যেতাম সকলে বলতো মনে রাখতে শেখো বড় হলাম কিছু ভুলি না এখন কিন্তু দুনিয়া বলছে ভুলে যেতে শেখো তুমি মানুষকে যা দিয়েছ তার প্রতিদান আশা করো না কারণ সবার হৃদয় তোমার মতো সুন্দর নাও হতে পারে জীবনে সব পেতে হয় না কিছু কিছু অপূর্ণতাও সুন্দর সব পেয়ে গেলে জীবন আর ভালো লাগবে না সব পান সে মনে হবে প্রাপ্তি এবং অপ্রাপ্তির এই ছোট্ট জীবনটাই সুন্দর প্রত্যাশা বাড়ানো মানে নিজেকে আরও বেশি করে কষ্ট দেওয়া জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারো কাছে একবার ঠকে যাওয়াটা খুবই দরকার অন্যের জন্য নিজেকে বাঁচিয়ে রেখে নিজেকে নিজে তিলি তিলি শেষ করার নামই হল ভালোবাসা ভালোবাসা হল দুটি হৃদয়ের সমন্বয় যেখানে একটি ছাড়া অন্যটি অচল কষ্ট তো তখন হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায় সম্পর্ক চলাকালীন নয় সম্পর্ক ভাঙ্গার পর বুঝবে কাকে কার কতটা প্রয়োজন ছিল যে ভালোবাসার মাঝে না পাওয়ার ভয় থাকে আর সেই কথা মনে করে দুজনেই কাঁদে সেই ভালোবাসা হচ্ছে প্রকৃত ভালোবাসা ভালোবাসা পাওয়ার চাইতে ভালোবাসা দেওয়াতেই সবচেয়ে বেশি আনন্দ ঝরে যাওয়া পাতা জানে স্মৃতি নিয়ে বাঁচার মানে হয়তো আমি ঝরে যাব সময়ের তালে তোমার মনে আবেগ হলো মোমবাতি যা কিছুক্ষণ পর নিভে যায় আর বিবেক হলো সূর্য যা কখনোই নেবে না ভালোবাসতে শেখো ভালোবাসা দিতে শেখো তাহলে তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না ছেলেরা ভালোবাসার অভিনয় করতে করতে যে কখন সত্যি সত্যি ভালোবেসে ফেলে তারা তা নিজেও জানে না মেয়েরা সত্যিকার ভালোবাসতে বাসতে যে কখন অভিনয় শুরু করে দেয় তারা তা নিজেও জানে না পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক অত্যাচার এ অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না শুধু সহ্য করে নিতে হয় প্রেম শব্দটি ছোট্ট হলেও এটি একটি মানুষকে নিঃশেষ করার ক্ষমতা রাখে ম্যাচুরিটি বয়সের সাথে আসে না আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে মধ্যবিত্ত ঘরের ছেলের পকেট ভর্তি টাকা থাকে না মাথা ভর্তি টেনশন থাকে যখন আপনি কাউকে ভালোবাসেন তখন আপনার জমিয়ে রাখা সব ইচ্ছেগুলো বেরিয়ে আসতে থাকে বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে যে ভালোবাসা পেল না যে কাউকে ভালোবাসতে পারল না সংসারে তার মতো হতভাগা আর কেউই নেই অপরিণত ভালোবাসা বলে আমি তোমাকে ভালোবাসি কারণ আমার তোমাকে প্রয়োজন আর পরিণত ভালোবাসা বলে তোমাকে আমার প্রয়োজন কারণ আমি তোমায় ভালোবাসি চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণিত করা যায় না মাঝে মাঝে চুপও থাকতে হয় কেউ ভুলে যায় না প্রয়োজন শেষে তাই আর যোগাযোগ রাখে না অতিরিক্ত কোনো কিছুই ভালো না অতি শব্দটাই খারাপ যে ধোকা দেয় সে চালাক হতে পারে তবে যে ধোকা খায় সে বোকা নয় সে বিশ্বাসী স্বার্থপর লোকেরা কখনও তোমায় গুরুত্ব দেবে না যতক্ষণ না তুমি তাদের জন্য কিছু করছো একজন বন্ধু হলো সেই যে তোমার ব্যাপারে সবই জানে তারপরেও তোমাকেই ভালোবাসে ভালোবাসা হল যুদ্ধের মতো যা শুরু করা সহজ তবে শেষ করা কঠিন মধ্যবিত্ত পরিবারের সন্তানগুলোর পকেট ভরা টাকা নাই থাকুক বুক ভরা স্বপ্ন ঠিকই থাকে যদি তুমি গতকাল পড়ে গিয়ে থাকো তবে আজ এই মুহূর্তেই উঠে দাঁড়াও যদি চলেই যাবে বিধ্বস্ত কাউকে স্বপ্ন দেখানোর কি প্রয়োজন ছিল যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি তখন নিজেকে বড় অপরাধেই মনে হয় আর কেউ যখন আমাকে কষ্ট দেয় তখন মনে হয় এটাই আমার পাওনা ছিল মাঝে মাঝে সম্পর্ক এমন হয়ে যায় যাতে দূরে গেলেও কষ্ট হয় আর পাশে থাকলেও কষ্টই হয়